বন্ধুরা, আফ্রিকার নামিবিয়াতে এমন একটি চমৎকার প্রাকৃতিক দৃশ্য দেখা যায় এখানকার কিছু সবুজ ঘাসের মাঝে এইরকম আজব লাল কালারের সার্কেল দেখা যায়, যেগুলোকে ফেয়ারি সার্কেল বলা হয়। সার্কেলগুলি বেশি বড় হয় না, চওড়ায় 2 থেকে 3 মিটার হয়ে থাকে। তবে এইরকম কেন হয় এর উপর অনেক থিওরি রয়েছে। তার মধ্যে মেন দুটি হলো, নাম্বার 1, মনে করা হয় এর পেছনে উইপোকা দায়ী, কারণ মাটির নিচে উইপোকা ঘাসের শিকড় ড্যামেজ করে, ফলে সেখানকার ঘাস শুকিয়ে যায়। যার নাম্বার 2 থিওরিজে মনে করা হয় যে ঘাস ন্যাচারালি এই প্যাটার্নেই গ্রো করে, যেখানে ঘাস জন্মায় না সেখানে জল বেশি নিচে জমা হয়, যা সার্কেলের বাইরে জন্মানো প্ল্যান্টকে বেনিফিট দিয়ে থাকে।